ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বরাবরের মতো আমরা আরও একটি দুর্দান্ত আকর্ষণীয় একটি প্রোডাক্টের আনবক্সিং রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আপনাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড, সবচেয়ে জনপ্রিয় একটি ব্র্যান্ড, বিশ্বের অন্যতম বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে জেনারেল ব্র্যান্ড। জেনারেল ব্র্যান্ডের আজকে যে এসিটি দেখাচ্ছি, এই এয়ার কন্ডিশনারটি হচ্ছে 1.5 টন উইন্ডো এয়ার কন্ডিশনার। অনেকে আছেন যারা উইন্ডো এয়ার কন্ডিশনার এর আগে ইউজ করেছেন বা আরেকটি কিনতে চাচ্ছেন, বা উইন্ডো এয়ার কন্ডিশনার আপনার পছন্দ, বা এরকম আমরা অনেকেই আছি যারা একটা এসি কিনতে চাই কোনো ধরনের ঝামেলা যাতে না হয়, দীর্ঘস্থায়ী যাতে ব্যবহার করা যায়। তো যারা এরকম এসি চাচ্ছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, যারা লংজিভিটি চাচ্ছেন বিশেষ করে, এই উইন্ডো এসি পছন্দ করতে পারেন। আজকে আমরা উইন্ডো এসির কী কী সুবিধা আছে, উইন্ডো এসির ফিচার কী কী আছে এবং এসিটি নিলে কী কী সুযোগ সুবিধা আপনি পাবেন আমাদের কাছ থেকে নিলে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই দেখে নিচ্ছি এয়ার কন্ডিশনারটির মডেল নাম্বার। জেনারেল ডেটন উইন্ডো এসির মডেল হবে AXGT 18FHTA। এই চমৎকার এসিটিতে এখানে অনেক ধরনের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে। ফুজিস্টো জেনারেল লিমিটেড, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, 100% অরিজিনাল। এখানে মেড ইন থাইল্যান্ড লেখা আছে এবং রেফ্রিজারেন্ট গ্যাস কত সেটাও লেখা আছে। গ্যাস হবে 410 গ্যাস। চমৎকার এসিটির ওয়েট হবে 63 কেজি, সেটাও এখানে লেখা আছে, সম্পূর্ণ ডিটেইলে লেখা আছে। এবং অনেকেরই প্রশ্ন থাকে যে উইন্ডো এসিতে বিদ্যুৎ বিল বেশি আসবে কিনা। তো এই ধারণাটা একদমই ভুল, আপনাদের বিদ্যুৎ সাশ্রয় করবে, কেননা এই এসিটিতে রয়েছে 3 স্টার এনার্জি সেভিং, যার ফলে আপনাদের বিদ্যুৎ সাশ্রয় করবে, বিদ্যুৎ বিল কম আসবে। তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, যে কোনো স্পেসের জন্য এই এসিটি ভালো পারফরমেন্স করবে। অফিসিয়াল বা বাসাবাড়ির জন্য যে কোনো স্পেসের জন্য আপনি নিতে পারেন। যারা ঢাকা সিটির মধ্যে আছেন ভিউয়ার্স, আমরা হোম ডেলিভারি প্লাস হচ্ছে ইনস্টলেশন ফ্রি করে দিচ্ছি, আপনি নিশ্চিন্তে ঘরে। তো এই হচ্ছে এয়ার কন্ডিশনারটি, আমরা যেটা অলরেডি আনবক্সিং করে ফেলেছি। 100% মেড ইন হবে থাইল্যান্ডের। খুবই চমৎকার এই জেনারেল ডেটন এসিটির কালার কম্বিনেশনটাও সুন্দর, ডিজাইনও অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার এবং ডিজাইন। এটা কালার হবে অফ হোয়াইট কালার। আমরা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আনবক্সিং করে ফেলেছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডেও কিছু গুরুত্বপূর্ণ ডিটেল ইনফরমেশন থাকে, লোগো থাকে, তো সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড পার্ট। এখানে আপনি একটু লক্ষ্য করবেন, এখানে জেনারেল লেখা আছে, লোগো আছে, এবং ফ্রন্ট সাইডটা আমরা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেখান থেকে আপনি ঠান্ডা বাতাসটি পাবেন এবং কুলিং দিবে অসাধারণ পারফরমেন্স হবে, খুবই ভালো পারফরমেন্স, পাওয়ারফুল কুলিং দিবে। এবং অবশ্যই রুমের সাইজটি ঠিক থাকতে হবে। আপনাদের বাসাবাড়ি, ফ্যাক্টরি বা অফিসিয়াল যে কোনো স্পেসই হোক না কেন, রুমের স্কোয়ার ফিট থাকতে হবে 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে, তাহলেই আপনি এই এসিটি ব্যবহার করতে পারবেন। এই এসিটিতে কোনো ধরনের ঝামেলা নেই, ইনডোর আউটডোরের কোনো ঝামেলা নেই। তো আমরা একটু এটার সাইডে কিছু ডিটেলস ইনফরমেশন থাকে, আমরা একটু এসিটি সম্পর্কে জেনে নিব, এখানে কি কি ইনফরমেশন লেখা আছে। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন, এখানে মডেল নাম্বার লেখা আছে AXGT 18FHTA। এবং এই চমৎকার এসিটি মেড ইন কোথায় সেটাও এখানে লেখা আছে, মেড ইন হবে থাইল্যান্ড, ফুজিস্টো জেনারেল লিমিটেড। এছাড়াও এটার কুলিং ক্যাপাসিটি 18,000 BTU এখানে স্পষ্ট লেখা আছে। এবং এই এসিটি হচ্ছে রিমোট কন্ট্রোল, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন বা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন কমফোর্টেবলি, যেহেতু এটা রিমোট কন্ট্রোল উইন্ডো এসি। এবং এখানে একটি ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে, আমরা একটি ইউজার ম্যানুয়াল গাইডটি দেখে নিচ্ছি। এই হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, যেখানে স্পষ্ট লেখা আছে মেড ইন থাইল্যান্ড, এবং এটার মডেল নাম্বার সহ বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে লেখা আছে। যারা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানতে চাচ্ছেন ভিউয়ার্স, এই বিশ্ববিখ্যাত জেনারেল ব্র্যান্ডের ডেটন এসির সাথে আমরা দিচ্ছি 5 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আছে 1 বছর স্পেয়ার পার্টস। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন 1 বছর ফ্রি হোম সার্ভিস। ঢাকা সিটির মধ্যে নিলেই পাচ্ছেন হোম ডেলিভারি, ইনস্টলেশন প্রক্রিয়া একদম ফ্রি। আপনার বাসায় গিয়ে আমরা সেট আপ করে দিয়ে আসবো এবং হোম ডেলিভারি করে দিব। যারা ঢাকা সিটির মধ্যে আছেন তাদের জন্য এই সুবিধা থাকবে। এসিটির প্রাইস হচ্ছে একদমই রিজনেবল প্রাইস। তো ভিউয়ার্স, আপনাদের যদি আকর্ষণীয় লুকসের জেনারেল ডেটন উইন্ডো এসিটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা মেসেঞ্জার ইনবক্স করবেন, অথবা চাইলে যে কোনো বিষয় জানতে চাইলে আপনি সরাসরি কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। যাদের রুমের সাইজটা আরেকটু বড় আছে, চাইলে আপনারা 2 টন নিতে পারেন। আমাদের কাছে 2 টন জেনারেল ব্র্যান্ডের উইন্ডো এসিও অ্যাভেলেবেল রয়েছে। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, রুমের সাইজ অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
যারা শোরুমে এসে দেখে কিনতে চাচ্ছেন, সব ধরনের ইনফরমেশন জেনে কিনতে চাচ্ছেন, আপনি আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে আসলে আপনি আমাদের আউটলেটে পেয়ে যাবেন। যারা ঢাকা সিটির বাইরে আছেন, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, এসএ পরিবহন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসিটি নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যদি এসি পছন্দ হয়ে থাকে, জেনারেল ডেটন উইন্ডো এসিটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হটলাইন নম্বরগুলো বলে দিচ্ছি। হটলাইন নম্বর হচ্ছে 0161955030 অথবা 01618028590 অথবা 01799222318 এই নম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমাদের রিভিউ ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।